যোগ্য স্থানে আস্তিকের গমন। যাইল আস্তিক মুনি করি মহাবেদধ্বনি, নৃপতিরে করিল কল্যাণ। মান্য যত চন্দ্রবংশ, হেন পুত্র অবতংশ, ক্ষত্র মধ্যে না দেখি সমান। দেখেছি শুনেছি কত, যজ্ঞ হইল শত শত, কারে দিব ইহারও তুলনা। যজ্ঞ কইল ইন্দ্রযম, কুবের বরুণ সোম, আর যত না যায় গণনা। যুধিষ্ঠির পাণ্ডুপতি, বাসুদেব মহামতি, শ্বেতবাহু নহুষ যজাতি। মান্ধাতা মরুত ভূপ, নানা যুগে প্রতিরূপ, দক্ষিণ সগর দাশরথী। ইক্ষ্বাকু ভরতাত্মজ, রাজা শিবি শিখিধ্বজ, নানা যজ্ঞ করিল বহুল। কেহ শত, কেহ 30, কেহ 60, কেহ 20, এক যজ্ঞ নহে সমতুল। পুত্র সহ ব্যাস ঋষি, যাহার সভায় আসি, যজ্ঞ হেতু শিষ্যগণ লইয়া। সাক্ষাৎ হইয়া যায় বৈশ্যানর হবি খায়, শিখা যায় প্রদক্ষিণ হইয়া। ধন্য শ্রী জন্মে জয়, নাহি হবে নাহি হয়, তুলনা নাহি কভু মণ্ডল। ধর্মে যেন যুধিষ্ঠির, ধনুর্বেদ মহাবীর, কীর্তি ভগীরথ সমতুল। তেজে সূর্যপ্রভা সম, রূপে কামদেব যেন, ব্রতাচারী ভীষ্মেরও সমান। ধর্মেতে বাল্মীকি মুনি, ক্ষমাতে বশিষ্ঠ গণি, বিভবেতে যেন মরুদ্বান। আস্তিক বচন শুনি, জন্মে জয় নৃপমণি, মন্ত্রীগণ বলেন বচন। বালক দ্বিজের সুত, কথা কহে বৃদ্ধ মত, যত যত পূর্ব পুরাতন। যাহা মাগে দিব আমি, গো অন্ন কাঞ্চন ভূমি, এ দ্বিজের পুরাইব আশ। মাগ শিশু যেই মনে, মনোনীত মম স্থানে, এত বলি করিল আশ্বাস। এত শুনি হোতাগণে, বলিল রাজার স্থানে, নহে এই দানেরও সময়। যজ্ঞ পূর্ণ নাহি করি, তক্ষক সে পিতৃবৈরী, যাবৎ না অনলে ভস্য হয়। শুনি রাজা বলে দ্বিজে, রাখিয়াছে কোন কাজে, অদ্যপি সে তক্ষক ভীষণ। দ্বিজ বলে নৃপমণি, তক্ষক দারুণ ফণি, দেবরাজে লয়েছে শরণ। শুনি তবে মহাকোপে, দশনে অধর চাপে, বলিল যতেক দ্বিজগণে। ইন্দ্র রাখে মোর উড়ি, তারে আমি সঙ্গে করি, তক্ষকেও লহ হুতাসনে। মম বৈরী রাখি ধরি, ইন্দ্র লবে বাহাদুরি, সহনে না যায় স্পর্ধা এত। আনো সব মন্ত্র বলে, ভস্য করো যজ্ঞানলে, নাশ শীঘ্র পিতৃবৈরী যত। ভূপতির আজ্ঞা পেয়ে, শ্রীবদণ্ড হাতে লয়ে, দ্বিজগণ মন্ত্র উচ্চারিল। বিপ্রের মন্ত্রের তেজে, রথে চড়ি দেবরাজে, নাগগণ সঙ্গেতে চলিল। অপ্সরী অপ্সর যত, বাদ্যগীতে হইয়া রত, মন্ত্র পাশে হইয়া বন্ধিত। কমলাকান্তের সুত, হেতু সুজনের প্রীত, কাশীরাম দাস বিরচিত। আস্তিক কর্তৃক সর্পযজ্ঞ বিঘ্ন। সূর্যমণ্ডলেতে শুনি নৃত্য গীত নাদ, যত যজ্ঞ হোতাগণ গমিল প্রমাদ। ভূপতির ক্রোধেতে করিল কোন কাজ, সর্বনাশ হইল আজি মরে দেবরাজ। এত চিন্তি হোতাগণ করিল বিচার, ইন্দ্রত্যাজি তক্ষকে আকর্ষে আরবার। তক্ষক প্রত্যয়ে ইন্দ্র উত্তরীয়ে ভরি, অনুগত রক্ষা হেতু আছে কাছে করি। রাখিতে নারিল ইন্দ্র করিয়া যতন, ইন্দ্র হইতে ছাড়াইল মন্ত্রেরও বন্ধন। আইসে তক্ষক নাগ করিয়া গর্জন, সঘনে নিঃশ্বাস ঘোর করিয়া ক্রন্দন। মূর্তিমান বায়ু যেন ফিরয়ে আকাশে, অবশ হইয়া নাগ অন্তরিক্ষে আসে। মাতুল অনলে পড়ে আস্তিক জানিল, অন্তরিক্ষে তিষ্ঠ বলি আস্তিক বলিল। শূন্যেতে রহিল সর্প আস্তিকের বলে, তক্ষক সঘনে কাঁপে ব্রহ্মমন্ত্র বলে। আস্তিক বলিল, রাজা হও কৃপাবান, আজ্ঞা করো ভূপতি, মাগি যে আমি দান। রাজা বলে দ্বিজ শিশু বৈশহ সভায়, যা মাগিবে দিব আমি বলেছি তোমায়। যজ্ঞে পূর্ণাহুতি দিব তক্ষক পামর, এই মাত্র মুহূর্তেক বিলম্ব আমার। আস্তিক বলিল,
যদি তক্ষকে পোড়াবে, তবে কিবা মোরে তুমি আর দান দিবে? আয়ু শেষে জমে নিল তোমার জনকে, অকারণে অপরাধী করহ তক্ষকে। অসংখ্য ভুজঙ্গগণ করিলে সংহার, অহিংসক জনে মারো না করো বিচার। দ্বিতীয় ইন্দ্রের সভা দেখি যে তোমার, নিষেধ না করে কেহ জীবেরও সংহার। আস্তিক বলিল, যদি এতেক বচন, রাজারে বলিল তবে যত সভাজন। আপনি বলিল ব্যাস ডাকিয়া রাজারে, প্রবোধ করহ মহারাজ ব্রাহ্মণেরে। নিবৃত্ত করহ যজ্ঞ সবে বলে ডাকি, ব্রাহ্মণ বালকে রাজা না করো অসুখী। নির্বত্ত নির্বত্ত বলি হইল মহাধ্বনি, নিষেধ করিল যজ্ঞ ভূপতি আপনি। শুনিয়া বাসুকী নাগ হইল আনন্দিত, নাগলোকে আনন্দ হইল অপ্রমিত। যে কিছু আছিল নাগ একত্র হইয়া, পূজা কইল আস্তিকেরে বহু রত্ন দিয়া। পুনর্জন্মদাতা তুমি নাহিক সংশয়, বর দিব মাগো তুমি যেই মনে লয়। আস্তিক বলিল, যদি সবে দিবে বর, এই বর মাগি আমি সবারও গোচর। প্রাতকালে সন্ধ্যাকালে যেই মোর নাম লবে, নাগগণ হতে তার ভয় না রহিবে। আমার চরিত্র যেই করিবে শ্রবণ, নাগ হইতে কভু ভীত নহিবে সে জন। এসব নিয়ম যেই করিবে লঙ্ঘন, সত্য কহি তবে তার নিশ্চয় মরণ। ফাটিবে শির যেন শিরিষের ফল, আস্তিকের বাক্য যেই করিবে নিষ্ফল। বরদান করিলাম বলে নাগগণে, নিকটে না যাব কেহ তোমার শরণে। আদি পর্ব ভারতের নাগ উপাখ্যান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। জন্মেজয়ের ধর্মহিংসা। সৌতি বলে, তবে পরীক্ষিতের নন্দন, ডাকিয়া আনিল যত পাত্র মিত্রগণ। সবারে বলয়ে রাজা করিয়া বিলাপ, দূর না হইল মম হৃদয়ের তাপ। আপনার চিত্তে আমি করিনু বিচার, দ্বিজ বিনা শত্রু মোর কেহ নাহি আর। ধর্মশীল তাতো মোর জগতে বিখ্যাত, বিনা অপরাধে সাপ দিলেন নির্ঘাত। পিতৃবৈরী বিনাশিতে বহু চেষ্টা ছিল, তাহে পুনঃ দ্বিজ আসি বাধক হইল। সাপেতে মরিল পরীক্ষিত নরবর, মারিতে রাখিল পুনঃ তক্ষক পামর। মোর রাজ্যে বসিয়া এতেক অহংকার, দ্বিজের কুড়িটি অঙ্গে সহ্য নহে আর। ক্রোধানলে মোর অঙ্গ হইছে দহন, যেন মনে হয় সব মারিব ব্রাহ্মণ। পূর্বে কার্তবীর্য করিলেন দ্বিজ ধ্বংস, তাদের চিরিয়া মারিলেন ভৃগু বংশ। সেই মতো দ্বিজ সব করিব সংহার, যাহা হোক এই সত্য বচন আমার। ভূপতির বাক্য শুনি সবে স্তব্ধ হইল, যত পাত্র মিত্রগণ উত্তর না দিল। রাজা বলে, কেহ কেন না দাও উত্তর? মন্ত্রীগণ বলে, শুনো ওহে নরবর। বিষম বুঝিয়া বাক্য না আসে মুখেতে, কি বিবেক যুক্তি রাজা বিপ্র বিনাশিতে। কহিলা যে কার্তবীর্য মারিল ব্রাহ্মণ, তার সমুচিত দণ্ড বিখ্যাত ভুবন। সেই ভৃগু কুলে জাত রাম ভগবান, ক্ষত্রিয় শনিতে ক্ষিতি করাইল স্নান। ক্ষাত্র বলি পৃথিবীতে না রহিল আর, ব্রাহ্মণ ঔরসে পুনঃ হইল সঞ্চার। বচনে সৃজন করে বচনে পালন, ক্ষণেকেতে করে ভস্য যাহার নয়ন। অগ্নি সূর্য কাল সর্পে আছে প্রতিকার, ব্রাহ্মণের ক্রোধে রাজা নাহিক নিস্তার। এতেক যুক্তি বুদ্ধিতে আইসে নৃপ বর, উপায় করিয়া বিপ্র বীর্যহানি করো। কুশোদকে বিপ্রের পবিত্র হয় অঙ্গ, কুশ বিনা হইবেক কর্মলণ্ড ভণ্ড। হীন তেজ হবে দ্বিজ হয়ে কর্মহীন, পশ্চাতে হইবে দগ্ধ ধর্মে হইলে ক্ষীণ। রাজা বলে, ভালো যুক্তি কইলে সর্বজন, এমতে নাসিব দ্বিজ নিল মম মন। এত বলি নরপতি দূতগণে আনে, আগা করি ডাকিয়া আনিল কোরাগণে। সব কোরাগণে কহে চতুর্দিকে যাও, পৃথিবীর যত কুশ খুদিয়া ফেলাও। মন্ত্রীগণ বলে, রাজা এ নহে বিচার, পাশ নষ্ট করে কুশ বলিবে সংসার।
না খুদিলে মরিবেক করিব উপায়, ঘৃত দুগ্ধ গুড় মধু আনিবে হোতায়। এই সব দ্রব্য ঢালিবে কুশ মূলে, স্বাদে পিপীলিকা গিয়া খাইবে সকলে। পিপীলিকা কুশমূল কাটিয়া ফেলিবে, কার্যসিদ্ধি হবে হিংসা কেহ না জানিবে। শুনিয়া নৃপতি আজ্ঞা দিল ততক্ষণ, চারিভিতে চলিল যতেক দূতগণ। রাজ্যে রাজ্যে বার্তা কইল যত অনুচরে, মারিল সকল কুশ দেশ দেশান্তরে। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীরাম দাস গদাধরাগ্রজ।